হ্যালো বন্ধুরা, আমরা আজকে একটা চ্যালেঞ্জ করতে চলেছি, সেটা হচ্ছে ফুচকা চ্যালেঞ্জ। তো 30 সেকেন্ডে আমাদেরকে ফুচকাগুলো কমপ্লিট করতে হবে খাওয়া। যে যত তাড়াতাড়ি খেতে পারবে তার ইনাম হচ্ছে 200 রুপিস। ওকে, একটু দেখে নাও, ক্লোজ আপ পিক। দেখো, প্রত্যেকের প্লেটে 15টা করে ফুচকা আছে, এই আছে তেঁতুল জল, এই আলু সেদ্ধ। আমরা তিনজনে মিলে চ্যালেঞ্জ করছি, বাবা, আমি, বৌদি। ঠিক আছে, এইখানে টাইমার দেওয়া আছে, টাইমারটা দেখা। হ্যাঁ, রেডি? টাইমার স্টার্ট করলে আমাদের ফুচকা খাওয়া শুরু হয়ে যাবে। রেডি? স্টার্ট করো। টাইমার স্টার্ট করেছিস? না। गजब बेइज्जती है। রেডি? আমি টাইমার স্টার্ট করছি এবার। স্টার্ট। দেখা যাক। রুদ্ধশ্বাসে ফুচকা খাওয়া চলছে। রুদ্ধশ্বাসে ফুচকা খাওয়া চলছে। 8 7 6 5 4 3 2 1 স্টপ। এবার কাউন্টের পালা। দেখা যাক। 4টে সো ফার্স্ট ইভেন্ট ক্যান্সেল। আমরা এবার দ্বিতীয়বার লড়াইয়ের জন্য প্রস্তুত। আবার 30 সেকেন্ড সময় তিনজনকে দেওয়া হবে। একজন বয়স্ক মানুষ অংশগ্রহণ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন উদ্যম নিয়ে। তো তিনিও 4টেই খেয়েছেন। তো আমাদের দ্বিতীয় ইভেন্ট আবার শুরু হবে। রেডি? এটা 28 সেকেন্ডের। রেডি? সময় কমিয়ে দেওয়া হলো 2 সেকেন্ড। স্টার্ট। আবার উদ্যম নিয়ে শুরু করেছে, দেখা যাক। এই দেখে মনেই হচ্ছে না এটা ফুচকা খেয়ে চ্যালেঞ্জ নিতে পারবে। একজন হাসছে, মাঝামাঝি সময়ে দুটো ফুচকা চলে গেল। চ্যালেঞ্জ চলছে। একজন জল ডুবাতে ভুলে যাচ্ছে, ফুচকা খুঁজে পাওয়া যাচ্ছে না। স্টপ। এখন একজন আউট হয়ে গেছে, বয়স্ক ব্যক্তিটি একটি কম ফুচকা খাওয়ার জন্য আউট। এখনো পর্যন্ত দুজন টিকে আছে। বয়স্ক ব্যক্তি চেয়ার ছেড়ে চলে যাচ্ছে। আবার আসলে বৌদি উইনার, কারণ আমি ফুচকাটা হাতে ধরে আছি আর ওকে নিচে। ও উইনার পাওয়া গেছে। তাও এটা উইনার দুবার চ্যালেঞ্জ নিয়ে উইনার। ফার্স্ট ম্যাচ ড্র, সেকেন্ড ম্যাচ ড্র হতে হতে উইনার। এবার গিফট দেওয়া হবে, একদম নগদ নারায়ণ 200 টাকা আপনারা দেখতে পাচ্ছেন। 10টা ফুচকা খেলো না, 200 টাকা জিতে গেল। इतनी खुशी मुझे आज तक। ওকে, তো এটাই আমাদের ফার্স্ট চ্যালেঞ্জ। আরো চ্যালেঞ্জ দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা। Like, share and subscribe.